আজকে আমি একটা সমস্যা দেখাবো, সেটা হচ্ছে যে নভেশন লাunchkey mk3 ভার্সন সেটা আমরা লজিকে দেখা যাচ্ছে যে টোন সিলেক্ট করছে কিন্তু সাউন্ডটা বাজতেছে না। এখানে সিগন্যাল পাচ্ছে ঠিকই, কিন্তু লজিকে এখানে omnisphere বাজতেছে না। তো এটা ঠিক করার জন্য আমরা যেটা করব, ট্র্যাকের মধ্যে আসলে এই সমস্যাটা কেন হচ্ছে আমি জানি না। তো ট্র্যাকের মধ্যে গেলাম আমরা, এই ট্র্যাকের মধ্যে গিয়ে মিডি চ্যানেলে 1 করে দিলাম। 1 করে দেওয়ার পরে এখন দেখি যে আমাদের টোন আসতেছে। শুধু এটা না, এটা ছাড়াও আরও অন্যান্য সফটওয়্যার যেগুলো বাজবে না, সেই ক্ষেত্রে নভেশন লাunchkey mk3-তে এই জিনিসটা করে নিতে হবে। এটা আমি কখনো অন্য কিবোর্ডে পাইনি, কিন্তু যেহেতু এই কিবোর্ডে পাচ্ছি এবং তাদের অফিসিয়ালি এই অপারেটিং সিস্টেমের সাথে আমি কোনো ড্রাইভার ইনস্টল করি নাই এবং লজিকটাও আমি বেশি আপডেট করি নি, 10.3.1 আছে। তো এটার সাথে হয়তো কোনোভাবে ম্যাচ করতেছে না, যার জন্য আমি এটা করলাম। এবং এটা না, শুধু আমাদের একটা পুরাতন অপারেটিং সিস্টেম আছে, সেখানেও একই সমস্যা হচ্ছিল। তো এখানে যদি আমরা কন্ট্যাক্ট নেই, দেখা যাবে কন্ট্যাক্টেও যদি আমরা ট্র্যাক না নেই, তাহলে আমাদের মিডি চ্যানেল 1 না নেই, তাহলে আমাদের শব্দটা হয়তো বা হবে না। এটা কিন্তু হচ্ছে, তা আমাদের এখানে মিডি চ্যানেল কিন্তু অলরেডি নেওয়া আছে, যেহেতু নেওয়া আছে এই জন্য হচ্ছে। এখন আমরা অলে দেই, এখন কিন্তু হচ্ছে না, সিগন্যাল ঠিকই পাচ্ছে কিন্তু হচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে আমাদের সমাধান হচ্ছে মিডি চ্যানেল 1 করে দিলে সমাধান।